A rainy day paragraph. বৃষ্টির দিন. When it rains all day long, it is called a rainy day. যখন সারা দিন ব্যাপী বৃষ্টি হয় তখন তাকে বৃষ্টির দিন বলে. On that day, the sky remains cloudy. এমন দিনে আকাশ মেঘলা থাকে. The sun is not seen at all. সূর্য ওঠে না বললেই চলে. The day looks dull and gloomy. দিনটি ঘোলাটে এবং অন্ধকার দেখায়. Often there are flashes of lighting in the sky. প্রায়ই আকাশে বিদ্যুৎ চমকায়. Even the roars of thunder make a fearful environment. এমনকি বজ্রপাতের গর্জন একটি ভয়ানক পরিবেশ সৃষ্টি করে. Sometimes it rains heavily and sometimes it drizzles. কখনো প্রবল বৃষ্টি আবার কখনো গুডি গুডি বৃষ্টি হয়. The roads become muddy and slippery. রাস্তাঘাট কর্দমাক্ত এবং পিচ্ছিল হয়ে পড়ে. One cannot move from one place to another easily. অনেকেই এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না. Birds are hardly seen to fly. পাখিদের খুব একটা উড়তে দেখা যায় না. Cattle keep standing in their sheds. গবাদি পশুগুলো তাদের চালা ঘরে দাঁড়িয়ে থাকে. People cannot go out without umbrellas. ছাতা ছাড়া মানুষ বের হতে পারে না. Then the poor cannot go outside for work. দরিদ্র লোকজন কাজের জন্য বাইরে যেতে পারে না. As a result, they are compelled to fast. তখন তারা উপবাস থাকতে বাধ্য হয়. Besides, all other development activities are being hampered by the rain. অন্যান্য সকল উন্নয়নমূলক কর্মসূচি বৃষ্টির জন্য ব্যাহত হয়. People cannot join at their workplace. লোকজন তাদের কর্মক্ষেত্রে যোগদান করতে পারে না. But the students enjoy the day. তবে শিক্ষার্থীরা দিনটি খুব উপভোগ করে. Because classes are not held. কারণ তাদের ক্লাস হয় না. Some people gossip. কিছু লোক গল্প করে. Some play cards and others sing. কেউ তাস খেলে এবং কেউ কেউ গান গায়. Hearing the sound of the rain, the poets compose more poetry. বৃষ্টির শব্দ শুনে কবিরা তখন কবিতা রচনা করেন. When it rains cats and dogs, I enjoy it greatly. যখন মুষলধারে বৃষ্টি হয় তখন আমি খুব উপভোগ করি. On a rainy day, I sit beside the window of my room and enjoy the harmonious song of rain. বৃষ্টির দিনে আমি আমার ঘরের জানালার পাশে বসে বৃষ্টির সুরেলা আওয়াজ উপভোগ করি. After all, a rainy day gives us both joy and sorrow. সত্যিই বৃষ্টির দিন আমাদের আনন্দ ও বেদনা উভয়ই দিয়ে থাকে. After all, it gives a different experience to different people. সর্বোপরি এটি বিভিন্ন মানুষকে বিভিন্ন রকম অভিজ্ঞতা দেয়. আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন.